সুপ্রিয় দর্শক, ফুড ভিটামিন ইনফো টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা জানাবো যেসব খাবার খেলে সর্দি কাশি ভালো হয় সেই সম্পর্কে। শীত একেবারে দোরগোড়ায়, ইতিমধ্যে তাপমাত্রা কমতে শুরু করেছে, ফলে সুস্থ থাকতে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখা প্রয়োজন। এমন কিছু খাবার আছে যেগুলি নিয়মিত খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হবে এবং সর্দি কাশি থেকে রক্ষা পাবেন। চলুন জেনে নেওয়া যাক সেই খাবারগুলো সম্পর্কে। মধু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল যৌগ থাকে, আর প্রাচীনকাল থেকে এটি ক্ষত সারাতে ব্যবহার করা হতো। মধু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এবং শরীরকে হাইড্রেট রাখতে ভূমিকা পালন করে। এছাড়া এটি কাশি দূর করতে এবং গলা ব্যথার সমস্যা দূর করতে অনেক ভালো কাজ করে। চিকেন স্যুপ। পুষ্টিবিদরা বলেছেন জ্বর সর্দি কাশিতে গরম স্যুপ দারুণ স্বস্তিদায়ক। গলা ব্যথা হলেও আরাম পাবেন। এটি হজম হয় সহজেই এবং সকল প্রয়োজনীয় খনিজ, ভিটামিন ও ক্যালোরি দিয়ে পরিপূর্ণ। তাই এটি শরীরকে পর্যাপ্ত অনুপাতে পুষ্টি দিয়ে এবং শরীরে তরল সরবরাহ করে জ্বর সর্দি থেকে মুক্তি দিতে সহায়তা করে। আদা একটি প্রাকৃতিক প্রদাহ বিরোধী ওষুধের মতো কাজ করে এবং এটি অ্যান্টিমাইক্রোবিয়াল ও ক্যান্সার বিরোধী। কাঁচা আদা গরম স্যুপে বা চায়ের সঙ্গে খেলে তার সর্দি কাশি দূর করতে অনেক ভালো কাজ করে। এছাড়া আদা বিভিন্ন ধরনের সংক্রমণ এড়াতে সহায়ক ভূমিকা পালন করে। রসুন। ঠান্ডা লাগা প্রতিরোধ করতে রসুন অন্যতম ভালো উৎস। শুধু সর্দি কাশি নয়, ভিতর থেকে প্রতিরোধ ক্ষমতা রসুনের জুড়ে মেলা ভার। অনেকেরই গরম ভাতের সঙ্গে কাঁচা রসুন খাওয়ার অভ্যেস আছে, তাই ঠান্ডা লাগলে অবশ্যই খেতে পারেন রসুন। তুলসী বায়ু দূষণের খারাপ প্রবাহ থেকে ফুসফুসকে রক্ষা করে। এছাড়াও তুলসী গাছ বাতাসে উপস্থিত ধূলিকণা শোষণ করে বায়ুকে বিশুদ্ধ করে। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে প্রতিদিন 10 থেকে 15 মিনিট তুলসীর রস পান করলে শ্বাসযন্ত্রের দূষিত কণা বের হয়ে যায়। হলুদে একটি চমৎকার অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা বাতাসে উপস্থিত বিষাক্ত ধূলিকণা থেকে ফুসফুসকে রক্ষা করে। এটি লিভার থেকে বিষাক্ত পদার্থ বের করে সুস্থ করে তোলে। হলুদ, গুড় এবং ঘি এর মিশ্রণ খাওয়া হাঁপানি রোগে খুবই কার্যকর বলে মনে করা হয়। আমলকি। অনেক গবেষণায় দেখা গেছে আমলকি খেলে লিভারের ধূলিকণার খারাপ প্রভাব দূর হয়। বাতাসে উপস্থিত ধূলিকণা লিভারের ক্ষতি করে এবং এটা খেলে সেই ক্ষতি প্রতিরোধ হয়। রঙিন সবজির মধ্যে পালং শাক, বাঁধাকপি, ব্রকলি এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এগুলোতে ভিটামিন এ, সি ও ই থাকে, যেগুলো রোগ প্রতিরোধে ভূমিকা রাখে। এই কারণে শীতে সর্দি কাশি থেকে বাঁচতে এই সবজিগুলো নিয়মিত খাদ্য তালিকায় রাখুন। ফল। সর্দি কাশি দূর করতে সাইট্রাস জাতীয় ফল বেশ উপকারী। বিশেষ করে লেবু, কমলা, টমেটো, আনারস, গোলমরিচে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এইসব ফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। ভেষজ চা। জ্বর সর্দি কাশি হলে মুখের স্বাদ চলে যায়, এমন অবস্থায় কার্যকরী একটি পানীয় হতে পারে ভেষজ চা। তুলসী, আদা, লবঙ্গ, দারুচিনি সংমিশ্রণে তৈরি করে নিন ভেষজ চা। এই চা জ্বর সর্দি কাশিতে কার্যকরী। এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, পলিফেনলস ইত্যাদি উপকারী উপাদান, যে কারণে রোগ নিয়ন্ত্রণ করা সহজ হয়। দিনে 2 বার এই চা পান করুন। দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করুন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলটি প্রথম দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন আরো নতুন নতুন পুষ্টিগুণের তথ্য পাওয়ার জন্য।